আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি আশুলিয়ার পাড়া গ্রামে একদম ছোট্ট পরিসরে দেশি মুরগি লালন পালন করছেন এমন একজন খামারির কাছে, বেলাল ভাই, যিনি ব্যবসা করছেন। ব্যবসার পাশাপাশি তার বাড়ির উঠানের সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম ছোট আকারে এই দেশি মুরগিগুলো লালন পালন করছেন। তো এই ভিডিওটি মূলত করা আমার অনেক বন্ধু যারা আছেন, যারা একদমই ছোট উদ্যোক্তা, প্রথম দিকে শুরু করতে যাচ্ছেন 5টা-10টা মুরগি দিয়ে, তাদের জন্য কিন্তু ভিডিওটি আমার মনে হয় অনেক উপকারে আসবে। যে আপনারা একটা খুব ভালো ধারণা পাবেন যে আসলে আপনারা যদি ছোটো আকারে এক দেশি মুরগি লালন পালন করতে যান, তো সেই ক্ষেত্রে এই ছোট্ট যে ফার্মটি আছে বা শেড যেটা আছে, সেটা আসলে কত স্কোয়ার ফিট আপনারা করতে পারেন, কত টাকার মতো খরচ পড়তে পারে, বা কতগুলো মুরগি লালন পালন করতে পারেন, এই সম্পর্কে কিন্তু আজকে আমরা তার কাছ থেকে কিন্তু আমরা বিস্তারিতভাবে জানতে পারবো এবং আপনাদেরকে জানাতে পারবো। আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বেলাল ভাই। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালোই। বেলাল ভাই, আপনি আসলে কি করেন এবং তার পাশাপাশি এই ছোট্ট আকারে দেশি মুরগি লালন পালন শুরুটা আসলে কেন? আমি আসলে পেশায় একটা রিক্সার গ্যারেজ চালাই। আচ্ছা, এটাই আমার মূল ব্যবসা, আর শখের পেশায় দেশি মুরগি পালন করি। আচ্ছা, কতগুলো দিয়ে আসলে প্রথম আপনি শুরু করেন? এটা 3টা দিয়ে শুরু করছি। এখন কতগুলো আছে? এখন 50টা মতো আছে। এই 3টা থেকে কি 50টা হইলো? ওটাই আজকে দীর্ঘদিন ধরে বাচ্চা ডিম 50টা আছে, আরও কত 50টা খাইছি বেচছি, এইভাবেই চলতেছে আর কি। 3টা মুরগি প্রথম যে সংগ্রহ করলেন, এটা আসলে কই থেকে সংগ্রহ করছেন? এই যে পাশের গ্রাম থেকে সংগ্রহ করছি। 3টা মুরগি 1000 টাকা দিয়ে কিনছিলাম। কতদিন বয়সের ওইগুলো ছিল? ওটা ডিম পাড়াই ছিল, রানিং ডিম পাড়া। রানিং। আচ্ছা, এই যে আপনি যখন নিয়ে আসলেন, এগুলোর একটা পরিচর্যার ব্যাপার থাকে, ভ্যাকসিন করতে হয়, হ্যাঁ, একটা মেনটেন করতে হয়। কি কি আসলে ভ্যাকসিন করলেন? ভ্যাকসিন ওই এটা তো ডিম পাড়া মুরগি আনছি, এটা আমি আরডিবি ভ্যাকসিনটাই করি 3 মাস 4 মাস পর পর। আচ্ছা, আর কোনো ভ্যাকসিন করতে? আর কোনো ভ্যাকসিন করা লাগে না। আর বাচ্চার জন্য রানীক্ষেতের ভ্যাকসিন করি 5 দিনের দিনে একটা, 11 দিনে গাম্বুরা করি, আবার 21 দিনে রানীক্ষেত করি, 35 দিনে ফাউল বক্স করি, আবার কিডনির ডোজ করার পরে আবার 60 দিনে ওই আরডিবি ভ্যাকসিনটা করি। আচ্ছা, এই সব আপনি নিজেই করেন? হ্যাঁ, এটি নিজেই করি। আচ্ছা, এই যে 3টা দিয়ে শুরু করে এখন প্রায় আপনার 40-50টার মতো যে দেশি মুরগি আছে, এগুলো আসলে ওই মুরগির সাহায্যে কি ফুটিয়ে নাকি? হ্যাঁ, মুরগির সাহায্যে এতদিন ফুটাইছি, এখন আবার ইনকিউবেটরে ফুটাইতেছি। কুচো বসালে আর আসলে মানে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হন? আমি এখনো সমস্যার সম্মুখীন হই নাই। হয়তো দেখা গেল 15টা ডিম বসাইলে 2-1টা ডিম মিস যায়, তাছাড়া আর কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি। এখন পর্যন্ত হন নাই? না, এখন পর্যন্ত কুচে বসা মুরগির সমস্যার হয়নি এখন। আচ্ছা, অনেকেই তো বেলাল ভাই বলে যে মুরগি কুচো বসানোর পরে 5 দিন 6 দিন পরে মুরগি আবার উঠে চলে যায়, ডিমের সাথে বসে না। এই ধরনের সমস্যা কি হয়েছিল? না, আমি এখনো এই ধরনের সমস্যা হয়নি। আচ্ছা, কতগুলো আসলে ডিম দিয়ে বসান? আমি 15টা ডিম দিয়েই বসাই। আমার মুরগি বড় দেখে বসাই, দেশি মুরগির ডিমের যেহেতু সাইজ ছোট, 15টা দিয়েই বসাই। কতদিন লাগে আসলে বাচ্চা ফুটতে? 21 দিন লাগে। 21 দিন লাগে। 15টা বসালে কতগুলো ফুটে? আমার তো 13টা 14টা 15টাও ফুটে, দেখা গেলো 12টাও ফুটে, এরকম ফুটে। আচ্ছা, মানে খুব বেশি মিস যায় না? না, আমার ডিম বেশি মিস যায় না। এই যে বাচ্চা ফোটার পরে কি এগুলো মুরগির সাথে রাখছেন নাকি আলাদাভাবে আবার বোর্ডিং করছেন? না, বাচ্চা আলাদাভাবে বোর্ডিং করছি। কিভাবে করেন এই বোর্ডিংটা? বোর্ডিং ওই যে প্লেন শিট দিয়া, হপার দিয়া লাইট দিই। বেশি বাচ্চা হইলে লাইট একটু বেশি দিই, অল্প বাচ্চা হইলে একটা লাইট দিয়ে রাখি, এইভাবেই বোর্ডিং করি। আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনি খুব সুন্দর করে একটা শেড তৈরি করছেন একদম ছোটখাটো। হ্যাঁ, শেডটা আমাদের খুবই ভালো লেগেছে। কত স্কোয়ার ফিট আছে আসলে শেডটা? এটা হলো 25 স্কোয়ার ফিট, 5 ফিট বাই 5 ফিট, মানে দোতলাতে 50 স্কোয়ার ফিট। কতগুলো মুরগি পালা যাবে এখানে? এটি 50টা বড় মুরগি পালা যাবে। 50টা বড় মুরগি পালা যাবে? হ্যাঁ। আচ্ছা, এই শেডটা তৈরি করতে আসলে আপনার কত টাকা খরচ পড়ছে? শেডটা তৈরি করতে আমার 3000 টাকা খরচ পড়ছে। 3000 টাকা। আচ্ছা, এই যে আপনি যেটা বাঁশ দিয়ে তৈরি করছেন সম্ভবত? হ্যাঁ, বাঁশ দিয়া, কাঠ দিয়া। আচ্ছা, রাতের বেলা শীতে কি মুরগি কোনো সমস্যা হয় কিনা? না, আপাতত এখনও কোনো সমস্যা হয় নাই। এখনও তো প্রচুর শীত পড়ে নাই, তারপরে লাইট লাগিয়ে রাখছি। ঠান্ডা হলে পর্দা নামিয়ে দিয়ে লাইট জ্বালাই দিই। মুরগি একটা বিষ্ঠার ব্যাপার স্যাপার থাকে, বিষ্ঠাটা আসলে কীভাবে পরিষ্কার করছেন? বিষ্ঠার নিচে যে টেরে দিয়ে রাখছি টিন দিয়া, ওটা আমি প্রতিদিন একবেলা করে টান দিয়ে ওটা পরিষ্কার করতেছি।
আচ্ছা, আপনি তো তাহলে আর ধানের তুষ বা কাঠের গুঁড়াটা লাগে না, আমার কিছু লাগতেছে না। আমার তো সময়ও খুব কম লাগে, 5 মিনিট সময় লাগে মাত্র। সেটা যে তৈরি করলেন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনি কিছু নেট ব্যবহার করেছেন। নেটটা আসলে কত স্কোয়ার ফিট আছে? নেটটা আছে আপনার হলো 20 স্কোয়ার ফিট, মানে হাইট হলো 4 ফিট আর চতুর্থ সাইড হলো 20 ফিট। কত টাকা লাগছে আপনার এই নেট তৈরি মানে কিনতে গেলে? এটা আমার 50 টাকা স্কোয়ার ফিট, 1000 টাকা নিছি নেটে লাগছে। আচ্ছা, এই যে বাঁশ, তারপর হচ্ছে কাঠ, এর একটা খরচ থাকে, এটা আসলে কত টাকা লাগছে? আমার কাঠে লাগছে 1000 টাকা, বাঁশে লাগছে 200 টাকা। আচ্ছা, মানে সব মিলে আর কি 3000 টাকা গেছে আর কি মোট, সবকিছু সহ। সব কিছু সব। টিনও তো ভাই ব্যবহার করছেন, টিন কত টাকা লাগছে আপনার? তিনটা 600 টাকা। 600 টাকা, এই সব কিছু মিলেই আপনার? আমার 3000 টাকা লাগছে আর কি, একে সব কিছু মিলে। আচ্ছা, এই বৃষ্টি হলে তো এই পর্দাগুলো দিয়ে দেন মনে হয়? হ্যাঁ, বৃষ্টি হইলে পর্দা নামিয়ে দিই। আর বড় বৃষ্টি হইলে পর্দা নামা লাগে, আর ছোটোখাটো বৃষ্টি হলে পর্দা লাগে না, কেন ভেতরে পানি যায় না। আমি সেই সিস্টেম করেই করছি। আচ্ছা, খুব সুন্দর হয়েছে কিন্তু আপনার শেডটা, আমাদেরও খুব ভালো লাগছে এবং আমার বন্ধু যারা আছে ভিডিওটি দেখবে তাদেরও মনে হয় খুব ভালো লাগবে, এত সুন্দর করে একদম। ওটা আমি নিজের অভিজ্ঞতায় করছি। মানে এটা বাড়ির ভিতরেই পালা যায়, কোনো গন্ধ ছড়ায় না। সব সময় প্রতিদিন একবার পরিষ্কার করলে কোনো গন্ধ ছড়ায় না আর কি, বাসার মধ্যেই পালন যায়। আচ্ছা ভাই, বর্তমানে আপনার প্রায় 50টার মতো দেশি মুরগি আছে? হ্যাঁ, 50টা আছে। আচ্ছা, এখানে আপনি ডিম কতগুলো করে পাচ্ছেন? এখন এই 18টা 20টা এইভাবে পাইতেছি আর কি। কতদিন হলো আসলে ডিম পাড়া শুরু হয়েছে? ডিম পাড়া শুরু হয়েছে প্রায় 6 মাস। 6 মাস। আচ্ছা, কেন আমি এই পর্যন্ত 3 ব্যাচ বাচ্চা ফুটাইছি, আবার ইনকিউবেটারে ডিম দিছি। খাবার হিসেবে আসলে কি দিচ্ছেন? খাবার হিসাবে এটি তো দেশি মুরগি, এটিতে ধান, গম, ভুট্টা, তারপরে যে বাসায় অনেক সময় কুড়া এইসব মিশায়া দিতেছি। এই খাবারটা আসলে কখন কখন দিচ্ছেন? এটি প্রতিদিন সকালে আমি 9টা 10টার দিকে একবেলা খাবার দিয়া তারপরে মুরগিটা ছাড়ি। আমার একবেলা খাবার হইলেই হয়ে যাচ্ছে। মানে 9টা 10টার দিকে মুরগি ছেড়ে দেন? 9টা 10টার দিকে খাওন দেই, দেওয়ার পরে ডিম পাড়া শেষ হইলেই 12টা 1টার দিকে ছাড়তেছি, আবার সন্ধ্যাবেলায় যার যার মতো এসে ঘর ঢুকতেছি। আচ্ছা, মুরগি ছেড়ে পারলে কি ভাই মুরগি মানে রোগ বালাই কি কম হয় কিনা? ছেড়ে পারলে রোগ বালাই কম হয়, মুরগির ভিটামিন লাগে না, বিভিন্ন ঘাস টাস বিভিন্ন জাতের জিনিস খাইতেছে, পোকামাকড়, এই জন্যে মুরগির রোগ বালাই কম হয়। আচ্ছা ভাই, এই যে প্রায় অনেকদিন যাবতীয় দেশি মুরগি লালন পালন করছেন এবং খুব সুন্দরভাবে দেশি মুরগি লালন পালন করছেন শেড তৈরি করে, এখন আয় ব্যয় আসলে হচ্ছে কিনা আপনার? আয় ভাই, এখন আমি শখের বেশে পালতেছি, মুরগি বাড়াইতেছি আর ডিম খাইতেছি, নিজের মাংস খাইতেছি, তারপরও মাসে 3-4-5 হাজার টাকা থাকে আর কি 50টা মুরগি থেকে। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে বিলাল ভাই, আপনি ভালো থাকবেন। আমরা দোয়া করি আপনার এই দেশি মুরগির ফার্মটি যেন আর অনেক বড় হয় এবং আপনি অনেক বড় সড়ো করে যেন দেশি মুরগি লালন পালন করতে পারেন। আর আমি আমার বন্ধুদের একটু বলে রাখি যে আপনারা চাইলে কিন্তু বাসা বাড়িতে বা ছাদের মধ্যে বা আপনার বাসার সামনে ছোট্ট একটু জায়গা আছে, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে একদম পরিষ্কারভাবে বা গোছালোভাবে কিন্তু ছোট্ট একটি শেড তৈরি করে দেশি মুরগি লালন পালন করতে পারবেন। সেই সাথে আপনার বাসার যে মাংসের যে চাহিদাটা থাকে এবং ডিমের যে চাহিদাটা থাকে সেটা কিন্তু পূরণ করতে পারবেন এবং তার পাশাপাশি মাস শেষে কিছু টাকা আয়ও করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।